অনেক তো হলো দই ফুচকা, জল ফুচকা, এবার চলো চাটনি ফুচকা বানানো যাক। তার জন্য প্রথমেই আমি ফুচকাগুলোর মধ্যে আলু ভরে নিয়েছি। আচ্ছা, তোমরা কি চকলেট ফুচকার রেসিপি দেখতে চাও? তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের জন্য অবশ্যই নিয়ে আসবো। এক প্লেট ফুচকার মধ্যে কিন্তু আমি আলু ভরে নিয়েছি, তারপরে আমি দিয়ে দিলাম কিষান সস, এরপর আমি দেবো তেঁতুলের চাটনি। এটা আমি বাড়িতে বানিয়েছি, তোমরা যদি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের দেখিয়ে দেবো। চাটনিটা কিন্তু দারুণ খেতে হয়েছে। এরপর ওপরে একটু চাটনি দিয়ে তারপরে দিয়ে দেবো শসা, পেঁয়াজ, ভুজিয়া আর বাদাম। তারপরে রেডি হয়ে গেল আমাদের চাটনি ফুচকা। বাংলাদেশ থেকে একটা বোন বলেছে রাখি আপু আর দোলা আপুর ভিডিও আমার খুব ভালো লাগে, থ্যাংক ইউ সো মাচ। আমি দোলাকে অবশ্যই তোমার কথা বলবো। ওপর দিয়ে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি সৌন্দর্যের জন্য। সঙ্গীতা আমাকে বলেছে গন্ধরাজ মোমো বানাতে, অবশ্যই বানাবো সঙ্গীতা। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা তোমার রান্নার ভিডিও দেখতে খুব ভালোবাসো, আমার ভ্লগ চ্যানেলের ভিডিওগুলো একটু দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমার ভ্লগ চ্যানেলের নাম রাখি দেব।